হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা বলছি আমেরিকার মিনেসোটা থেকে। আজকে আসছি আমরা গাড়ি কিনতে, আসলে গাড়ি ডেলিভারি নিতে। আমরা একটা নতুন গাড়ি কিনছি। গাড়িটা কার, তোমার না আমার? তোমার। আমার? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাকে গাড়িটা গিফট দিচ্ছ, রাইট? Yep. কিসের জন্য? বিকজ you're just so wonderful. বিকজ আমি খুব ওয়ান্ডারফুল হাজব্যান্ড। তো যাই হোক, আমরা আছি একটা কার ডিলারের কাছে, আমরা আমাদের গাড়ি নিতে আসছি। তাহলে চলুন দেখি আমরা কি গাড়ি আমরা কিনলাম। নয়া গাড়ি। আর ইউ এক্সাইটেড? Yes. আমরা এখন ভিতরে যাচ্ছি। ইয়ে, আমরা কার ডিলারের কাছে। তো চলেন ভিতরে যাই। আমরা চলে আসলাম কার ডিলারের কাছে ভিতরে। দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের কার ডেলিভারি নিয়ে যাব। এইলা আর ক্যারি বসে আছে। হাই এইলা। হাই এইলা। এইলা এক্সাইটেড? এটা এইলার গাড়ি। আর ইউ এক্সাইটেড? এখন নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা কিনছি একটা টেসলা ইলেকট্রিক কার। কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি চলে আসবে, তখন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ওয়েটিং রুম, এখানে আমাদের বসতে বললো। আমরা এখন আপনাদের গাড়িটা ঘুরিয়ে দেখাবো। আচ্ছা, এই ধরুন আমার গাড়ি ভেঙে যাবে। হাউ ইজ দ্যাট এইলা? গুড। এই যে আমাদের আওয়ার গেস্টস আর হিয়ার। হাউ ডু ইউ লাইক ইট? This is nice. এইলা গাড়িটা দেখছে। এখানেই আমাদের গাড়ি ডেলিভারি হবে। বিউটিফুল। এখন আপনারা দেখবেন ইন্টেরিয়র, ইনসাইড। The car is a black interior, beautiful. And where is the computer? Wow. Okay, how about the back? Hey, Ayla. Did you take this one? Just this?
Thank you. Hey, all right. I'm driving my Tesla. আমি এখন ড্রাইভ করছি গাড়ি আমরা নিয়ে আসলাম ডিলারের কাছ থেকে এখন বাসায় যাচ্ছি Samil, how Yeah, do you like? it's really nice. Really nice? Okay, let's drive. See? Huh? All right. 0 to 60. Huh? Woohoo! Okay, I'll let it go. You see? No. Have to do it a little bit. I don't. Come on. It's scaring me when the car is controlling things. So, it's a new car. নতুন গাড়িটা আমার চালাতে খুব ভালো লাগছে. I am really enjoying it. Electric car আমার প্রথম. তো used to হতে আমার একটু সময় লাগবে. It will take some time. Kari, can you show Kari? How do you like it? Okay, smooth drive. Smooth drive so far. The Okay. few feet I've gone. How about Ayla? Ayla, do you like it? Yeah, Ayla, you like it? yeah. All right. স্ক্রিনটা দেখাইছো? বিউটিফুল। এখান থেকে আমি সব কন্ট্রোল করছি। আই এম রিয়েলি লাইকিং ইট। ইয়ে এটাই এখন না No hands. No, আরেকদিন no, প্ল্যান no করে hands. সুন্দর করে তোলা। No hands. No hands. এখন সামিল গাড়িটা চালাচ্ছে, এটা সেলফ ড্রাইভ বা অটো পাইলট, মানে গাড়িটা এখন নিজে চলছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আগে দেখাতে পারিনি। সামিল এখন কিন্তু জাস্ট গাড়িটাকে বলছে যে গাড়িটা কোথায় যাবে অ্যাড্রেস দিয়ে দিয়েছে এবং অ্যাড্রেস দিয়ে কম্পিউটারে এই যে স্ক্রিনে বলে দিচ্ছে যে কোথায় যাবে। গাড়িটা অটোমেটিক আমাদেরকে আমাদের যাত্রাস্থলে নিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সামিলের হাত কিন্তু গাড়ির স্টিয়ারিং এ নাই। Oh, Dad. Also, I pressed the blinker. এটা to একটু go রাতে left. হয়ে গেছে, এখন It went left. জানি না কতটুকু Oh, দেখাতে okay. পারছি। তো আমাদের এই গাড়িটা কিন্তু সেলফ ড্রিভেন গাড়ি, নিজেই চলে। তবে এখনো আমেরিকায় আমাদের যে এই সেলফ ড্রিভেন বা অটো পাইলট যে আমরা অ্যাক্টিভেট করে রেখেছি, এই ডেটাটা কিন্তু টেসলার ওরা মনিটর করছে যাতে আমরা এটাকে অ্যাবিউজ না করি। অ্যাবিউজ করলে ওরা কিন্তু এই অপশনটা আমাদের কাছে নিয়ে যাবে। মানে And I'm pretty sure you can go like this. যেহেতু এটা এখনো এতটা 100% সেফ না। Oh, see, it asked me আমরা to বাসার fly কাছাকাছি forward. চলে আসছি, What the heck? কিছুই করছে না সামিল, অন্ধকারে জানি না কতটুকু দেখা যাচ্ছে। See, watch. I'll press the left blinker, and it'll go. Actually, it'll probably do it anyways. আমরা গাড়ি কিনে এসে এখন এখানে ডিনার করছি। দেখেন পুরো পার্টি ডিনার হচ্ছে। আমরা একটা রেস্টুরেন্টে, একটা আমেরিকান রেস্টুরেন্টে আমরা খাবারগুলি দেখাচ্ছি। ও মাই গড, এটা হচ্ছে আমার খাবার, এটা হচ্ছে রিপনের, রাইট? এটা কি? This is walai taco ওয়ালাই টাকো soup. আর স্যুপ, হোয়াইট রাইস স্যুপ। তোমার কি? বার্গার অ্যান্ড ফ্রাইস। এইলা বার্গার, ব্রকলি ফ্রাইস। সামেল Nashville hot chicken mac and cheese. mac and cheese. The chicken. And tomar burger and fries. I don't know. Something. All right, guys. আমার হচ্ছে বার্গার আর ওয়াইন রাইস স্যুপ। সবাই বাই বলে দাও। থ্যাংক ইউ এভরিওয়ান। আজকে এখানে শেষ করছি। বাই। নাইস রেস্টুরেন্ট। আমরা আজকে পার্টি করছি গাড়ি কিনে।